প্রশ্নটা প্রশ্ন আমরা লিখি প্রশ্ন শব্দের গ্যাসীয় পদার্থের চেয়ে গ্যাসীয় মাধ্যমের চেয়ে তরল মাধ্যম বেশি। উক্তিতে শব্দের গ্যাসীয় মাধ্যমের চেয়ে তরল মাধ্যম বেশি। এটা করার জন্য আমরা দুইটা বেলুন নিয়ে পাচ্ছি পানি পূর্ণ বেলুন, এটা হচ্ছে পানি পূর্ণ বায়ু পূর্ণ, একটা হচ্ছে বাতাস দিয়ে শুধু ফেলা বায়ু পূর্ণ। বায়ু পূর্ণ দুইটা আমরা বেলুন আবার নিয়ে এবার হচ্ছে আমরা দুইটার পাশে আমাদের কান পাতবো। হ্যাঁ, দুইটার পাশে আমাদের কান পাতবো। কান রেখে এক পাশে কান রাখবো, আরেক পাশে নখ দিয়ে হালকা আঁচড় দিব, মানে হালকা হালকা করে, মানে আঁচড় দিয়ে শব্দ তৈরি করবো। খুব ভালো। কি করবো বলো তো? যেটা কি করবো, দুইটা বেলুন নিব, বেলুন নিয়ে একটাতে পানি দিব, পানি দিয়ে ভরবো, আরেকটা কি দিয়ে ভরবো, বাতাস দিয়ে ভরবো। তারপরে এক পাশে কান রাখবো, আরেক পাশে আঙ্গুল দিয়ে একটু শব্দ করবো, বেলুনের আরেক পাশে আঁচড় দিব, শব্দ করবো। কি করব? আঁচড় দেবো বা শব্দ করব। তাহলে এখন আমরা দেখবো পানিতে শব্দটা কেমন শোনা যায়। পানি, যে বেলুনে পানি আছে সেই বেলুনের শব্দটা কিরকম শোনা যায়, আর যে বেলুনে বাতাস আছে সেই বেলুনের শব্দটা কিরকম শোনা যায়। বুঝছো কথাটা? হ্যাঁ স্যার। যেটাতে বাতাস আছে ওটাতে দেখা যায় শব্দ আস্তে আসে, আমার শব্দের বেগ কম, শব্দ আস্তে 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 আসে, আমার শব্দের বেগ হচ্ছে কম। আর বাতাস, আর যেটাতে পানিতে এটাতে খুব দ্রুত তুমি অনেক জোরে শব্দ পাবা, খুব দ্রুত এবং জোরে শব্দ পাবা। তার মানে পানিতে শব্দ, শব্দের ব্যাখ্যা হচ্ছে বেশি, বাতাস শব্দের ব্যাখ্যা হচ্ছে কম। বুঝা গেছে পরীক্ষাটা? হ্যাঁ স্যার। তাহলে দুটি বেলুনের দুটি পানিপূর্ণ লিখতেছ, লিখতে হবে। হ্যাঁ স্যার। অপরটি বায়ুপূর্ণ বেলুনের এক পাশে কান পেতে
অপর পাশে অপর পাশে সামান্য সামান্য 18 টাকা মন্থলি মানে 18 টাকা করলে দেখা যায় পানিপূর্ণ বেলুন শব্দ দ্রুত এবং জোরে শোনা যায়। তাই বলা যায় তাই বলা যায় শব্দের ব্যাগ স্যার আগের প্রশ্নটা একটু বাকি রয়েছে লেখা। শেষ স্যার। তাই বলা যায় শব্দের ব্যাগ পানিতে বাতাস। এবার আসো তার মানে কোথায় শব্দের বেগ বেশি পানিতে না বাতাসে পানিতে। পানিতে বেশি এটাই পরীক্ষার মাধ্যমে বুঝতে হবে। এবার আসো কঠিন পদার্থে যে শব্দের বেগ বেশি এটা কিভাবে আমরা কঠিন পদার্থে শব্দের বেগ বেশি পরীক্ষার মাধ্যমে যে কঠিন পদার্থে শব্দের বেগ বেশি পরীক্ষার মাধ্যমে কঠিন পদার্থে শব্দের বেগ বেশি পরীক্ষার মাধ্যমে তাহলে এটা পরীক্ষা করে প্রমাণ করতে হবে কঠিন পদার্থের শব্দের বেগ বেশি। তাহলে এটা করার জন্য একটি স্টিলের স্টিলের লম্বা স্কেলকে কানের সাথে সাথে স্পর্শ করে স্কেলের অপর প্রান্তে খুব সামান্য শব্দ শব্দ করবে শব্দ করবে
দেখা যাবে শব্দটি দেখা যাবে শব্দটি শোনা যাবে। স্যার প্রশ্নটা একটু দেখান আগেরটা। আগের অংশ। মুমতাহিনা, তুমি কি ক্লাসে আছো? মুমতাহিনা, শেষ স্যার। কিন্তু কানের সাথে সাথে স্কেলটি স্পর্শ করা না থাকলে শব্দটি শোনা যায় না। তাই বলা যায় কঠিন, অর্থাৎ স্টিলের যে কঠিন পদার্থ কঠিন পদার্থে শব্দের ব্যাগ চিত্রকে দিবা, একটা স্কেল দিবা, এখানে একটা ইয়ে দিয়ে দিবা। তো এটা হচ্ছে স্কেল। স্কেলটা যখন কানের কাছে থাকবে সামান্য শব্দ করলে সেটা শোনা যাবে, কিন্তু স্কেলটা সরাই নিলে তখন সেই সামান্য শব্দটা শোনা যাবে না। সে থেকে বলা যায় যে কঠিন পদার্থে শব্দের ব্যাগ বেশি। তাহলে এবার আসো, তাহলে শব্দ কিভাবে আমাদের কানে আসে বলতো? শব্দটা কিভাবে আসে আমাদের কানে, বা কিভাবে কানে আসে? আমাদের কানে শব্দ কিভাবে আসে বলতো জয়িতা? আমাদের কানে সব শব্দ কিভাবে আসে? যখন কোনো বস্তু যখন কোনো বস্তু কাঁপতে থাকে তখন বস্তুটির সামনের বাতাসও বস্তুর কম্পনের ফলে কাঁপতে থাকে। এভাবে বস্তুর কম্পনটি বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এবং সেই কম্পনটা আমাদের কানে আসে। আসে। এখন কানে আসলে কান থেকে কোথায় যাবে বলতো? কানের কান থেকে আমাদের মাথায় যাবে না শব্দটা? আমাদের মাথায় তো হ্যাঁ সবকিছু চিন্তা করে, তাই না? শব্দটা তো আমাদের মাথায় আসতে হবে। তাহলে কান থেকে কিভাবে মাথায় আসে শব্দটা? আমাদের কানে আমাদের কানে আহ, শব্দ শোনার জন্য এই যে আমাদের কানে দেখো একটা ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্য দিয়ে কি করে শব্দটা ভিতরে যায়, গিয়ে একদম ভিতরে একটা পর্দা আছে, কানের পর্দা, গিয়ে এই পর্দাটাকে কাঁপায়। এই বাতাসটা কি করে ওই কানের পর্দাটাকে কাঁপায়। বড় ইয়াগুলা দেখছো না, সাউন্ড বক্স আছে না, বড় বড় সাউন্ড বক্স, হ্যাঁ তো বড় বড় সাউন্ড বক্সে দেখবা একটা সামনে একটা কালো পর্দা থাকে, ওই পর্দাটা দেখবো অনেক জোরে সাউন্ড দিলে পর্দাটাও কাঁপতে থাকে। তখন দেখছো বড় সাউন্ড বক্স, দেখছো বড় সাউন্ড বক্স, বড় সাউন্ড বক্স দেখছো কিনা? হ্যাঁ স্যার দেখছি। বড় সাউন্ড বক্সের সামনে যে একটা
একটা কাপড় থাকে, এটা যে কাঁপে, এটা দেখছো জোরে শব্দ হলে? হ্যাঁ স্যার। ঠিক এরকম ভাবে আমাদের কানে যে পর্দাটা থাকে, সেই পর্দাটাও শব্দের সাথে সাথে কাঁপতে পারে। ঠিক আছে? বুঝতে পারছো? আমাদের কানের যে পর্দাটা, আমাদের কানের যে পর্দাটা, সেই পর্দাটাও কি করে শব্দের মাধ্যমে কাঁপতে থাকে। তাহলে এই যে পর্দাটা যখন কাঁপে, তখন আমাদের ব্রেইনে এই কম্পনটা যায়, যখন পর্দাটা কাঁপে কানের ভিতরের পার্টটুকু হয়ে সেটা আমাদের মস্তিষ্কে যায় শব্দটা, তখন আমরা শব্দটা শুনতে পাই। বুঝে গেছে? হ্যাঁ স্যার। তো তাহলে আমরা কিভাবে কানে শুনতে পাই, মানুষ বা প্রাণীরা কিভাবে কানে শুনতে পায়? প্রাণীদের, তাহলে আবার লেখো, একটা প্রশ্ন লেখো, প্রাণীদের শব্দ শোনার কৌশল। প্রাণীদের শব্দ শোনার প্রক্রিয়া। প্রাণীদের শব্দ শোনার প্রক্রিয়া ব্যাখ্যা করো। শব্দের উত্তর আমি লেখো, উত্তর, শব্দের উৎস থেকে শব্দ মাধ্যমের শোনার কম্পনের মাধ্যমে সামনে টিকা বসে। এক পর্যায়ে, এক সময় প্রাণীর ছিদ্রের মাধ্যমে প্রবেশ করে এই কম্পন শব্দ কানের পর্দাকেও কাঁপাতে থাকে। পর্দা এই কম্পনকে কানের ভেতরের অংশে প্রেরণ করে। সেখান থেকে শব্দটি লেখা হয়েছে।
হ্যাঁ স্যার। এখানে দেখো একটা পরীক্ষার কথা বলা আছে। এটা হচ্ছে একটা কোকের ক্যান আছে না, কোকের ক্যান, হ্যাঁ। ক্যান, ক্যানে ওই যে উপরের মুখটা আর নিচের তলানিটা এটা ছিঁড়ে এটার উপরে কাপড় লাগাই দিচ্ছে। মানে একটা কোকের হ্যাঁ। ক্যান, কোকের ক্যান, কোকের ক্যান তো এরকম, এরকম না কোকের ক্যান। হ্যাঁ। উপরে একটা কি থাকে, একটা পর্দা থাকে, পর্দাটাকে ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে সেখানে কাপড় লাগাই দিচ্ছে। আর নিচের এই যে এটাও ছিঁড়ে ফেলছে, নিচে যে ইয়াটা আছে এটাও ছিঁড়ে ফেলছে। মানে এখানে হচ্ছে কাপড়, এখানে হচ্ছে এই জায়গাটা ফাঁকা। এই কাপড়ের উপরে কয়েকটা চালের দানা দিচ্ছে। এখন আবার এই দিক দিয়ে কথা কথা বলতেছে, sound। এই কথাটা গিয়ে কাকে আঘাত করতেছে, এখানকার পর্দাকে আঘাত করতেছে। তখন দেখা যায় এই পর্দাটা কাঁপে, উপরে এই পর্দার উপরে যে চালগুলা থাকে সেই চালগুলাও কাঁপে। কাঁপে। তারপরে আমরা বুঝতে পারি যে এই শব্দগুলো কি করতে পারে, পর্দাকে কাঁপাতে পারে, পর্দাকে কাঁপলে এই কম্পনটা ভিতরে যায়, সেখান থেকে সেটা মস্তিষ্কে যায়। তো এটা হচ্ছে আমাদের এই পরীক্ষা। এই পরীক্ষাটা অত গুরুত্বপূর্ণ, বুঝার জন্য গুরুত্বপূর্ণ, জন্য তোমাদের দিলাম। আবার আসো, পরের প্রশ্ন আমরা দেখি। শ্রাব্যতা, সীমা ও নয়েজ। শ্রাব্যতার সীমা। আচ্ছা, যখন যখন প্রজাপতি উড়ে, যখন প্রজাপতি উড়ে, প্রজাপতির ডানা আছে না, পাখা আছে কিনা? হ্যাঁ স্যার। তো এই যে প্রজাপতির পাখা, এটা যখন বাতাসকে কাঁপায় সেখানে কিন্তু শব্দ তৈরি হয়। প্রজাপতির পাখা যখন বাতাস কাঁপায় সেখানে শব্দ তৈরি হয়। আবার ভুমরা আছে না, ভুমরা, মৌমাছি ভুমরা, এগুলা হ্যাঁ। এগুলাও কিন্তু পাখা যখন কাঁপায় তখন কিন্তু শব্দ তৈরি হয়। এখন আমরা প্রজাপতি, প্রজাপতি যে কম্পন তৈরি করে, প্রজাপতি যে কম্পন তৈরি করে, ঠিক আছে? আর ভোমরা যে কম্পন তৈরি করে, দুইটা কি আমরা শুনতে পাই না একটা শুনতে পাই? মৌমাছির কম্পন আর প্রজাপতির কম্পন দুইটাই কি আমরা শুনতে পাই না একটা শুনতে পাই? আমার প্রশ্নটা বুঝছো যেটা? আবার বলেন স্যার। ধরো প্রজাপতি, প্রজাপতি যখন উড়ে তখন কম্পন হয় না বাতাসে? হ্যাঁ। আবার মৌমাছি বা ভোমরা যখন উড়ে তখনও তো বাতাসে কম্পন হয়। এখন আমরা কোন কম্পনটা শুনতে হ্যাঁ। পাই, কোন কম্পনটা শুনতে পাই? বোমটার কম্পনটা। মৌমাছিটা শুনতে, এই প্রজাপতিটা শুনতে পাই না। তার মানে সকল কম্পন কি আমাদের কানে আমরা শুনতে পাই? সকল কম্পন কি আমাদের কান ধরতে পারে? না। সকল কম্পন আমাদের কান ধরতে পারে না। বুঝা গেছে? তার মানে হ্যাঁ স্যার। তার মানে আমাদের কানের একটা লিমিট আছে, ঠিক আছে? তো আমাদের কানের কি আছে, একটা লিমিট আছে, যে সব শব্দ আমরা শুনতে পাই না। তো যদি মানুষ হচ্ছে, মানুষ প্রতি সেকেন্ডে, সেকেন্ডে বৃষ্টির কম কম্পন হলে, অথবা
অথবা 20,000 এর বেশি, 20,000 এর বেশি কম্পন বিশিষ্ট শব্দ কানে শুনতে পাই। তার মানে আমার যে কম্পনটা যদি প্রতি সেকেন্ডে 20টারও কম হয়, অথবা 2,000-এরও 20,000-এরও বেশি হয়, কম্পন অনেক বেশি হয়, তাহলে সেই শব্দগুলো আমরা কানে শুনতে পাই না। বুঝা গেছে কথাটা? হ্যাঁ স্যার। তো তাহলে তখন আমাদের এরকম হয় যে এই একটা জিনিস এরকম কাঁপতেছে, হ্যাঁ, কোনো কিছু শব্দ তৈরি হয় কিভাবে? কম্পনের মাধ্যমে। এরকম করে কাঁপতেছে কাঁপতেছে কাঁপতেছে। তার একটা ঘন্টা ঘন্টা যখন ঘন্টা এটা কাঁপতেছে। এই যে ঘন্টাটা কাঁপতেছে, এই কম্পনটা যদি 20 থেকে 20,000-এর মধ্যে থাকে, তাহলে আমরা শুনতে পাবো। ঠিক আছে? তো এই যে শব্দের, আরেকটা লেখা লেখো, একটু জায়গা রাখো, একটু জায়গা রেখে লেখো যে শব্দের কম্পাঙ্ক বলতে কি বুঝি। কম্পাঙ্ক বলতে কি বুঝি? শব্দের কম্পাঙ্ক বলতে কি বুঝি? লেখা হচ্ছে, প্রশ্নটা লিখছো, এটা একটু জায়গা রেখে লিখছো, মাঝখানে জায়গা রাখছো, হ্যাঁ স্যার। মাঝখানে জায়গা রেখে তারপর লিখবা যে শব্দের কম্পাঙ্ক বলতে কি বুঝি। তাহলে লেখো, শব্দ সৃষ্টির সময়, শব্দ সৃষ্টির সময় কোন বস্তু 1 সেকেন্ডে যতগুলো কম্পন সৃষ্টি করতে পারে, 1 সেকেন্ডে যতগুলো কম্পন সৃষ্টি করে, কম্পন সৃষ্টি করে, সেই সংখ্যাকে ওই বস্তুর শব্দের কম্পাঙ্ক বলে। ওই বস্তুর শব্দের কম্পাঙ্ক। তার মানে তার মানে ধরো ঘন্টা, স্কুলের ঘন্টা যখন ঘন্টায় বাড়ি দিবে তখন সে কম্পন তৈরি করবে, তাহলে 1 সেকেন্ডে কয়বার কাঁপে, সেটা হচ্ছে স্কুলের ঘন্টার কম্পাঙ্ক। আবার স্টিলের বাটি 1 সেকেন্ডে কয়বার কাঁপে। আবার ধরো তোমার টেবিলে শব্দ করলে 1 সেকেন্ডে কয়বার কাঁপে। এই যে কম্পনটা হয় 1 সেকেন্ডে কম্পন, 1 সেকেন্ডে যতগুলো কম্পন হয় সেটাকে বলা হচ্ছে কম্পাঙ্ক। বুঝা গেছে শব্দের কম্পাঙ্ক? 1 সেকেন্ডে যতগুলো কম্পন। যেটা বুঝতে পারছো? একে আবার বলবো, না কম্পাঙ্ক, স্যার বুঝছি। কম্পাঙ্ক বুঝতে পারছো? মানে ঘন্টাটা 1 সেকেন্ডে কয়বার কাঁপে। যদি আমাদের বাটি হয়, বাটিটা 1 সেকেন্ডে কয়বার কাঁপে। সেটাই হচ্ছে 1 সেকেন্ডে যতবার কাঁপে, কম্পন হয়, যতটা কম্পন হয়, সেটাই হচ্ছে ওই ঘন্টার কম্পাঙ্ক, ওই বাটির কম্পাঙ্ক, টেবিল থেকে শব্দ হলে টেবিলের কম্পাঙ্ক।
আমাদের গলা থেকে শব্দ হয়, তাহলে গলার কম্পাঙ্ক। বুঝা গেছে? তোমার তোমার গলার কম্পাঙ্ক একরকম, তোমার গলা একরকম কাঁপে শব্দ তৈরির সময়, আমার গলা আরেক রকম কাঁপে, তাহলে দুইজনের গলার কম্পাঙ্ক দুই রকম। বুঝা গেছে কম্পাঙ্ক বিষয়টা? হ্যাঁ স্যার। তাহলে মানুষ তাহলে প্রতি সেকেন্ডে 20টিরও কম, অর্থাৎ 20 কম্পাঙ্ক। আচ্ছা, কম্পাঙ্কের একক, কম্পাঙ্ক মাপে হচ্ছে, কম্পাঙ্ক মাপার একক, কম্পাঙ্ক মাপার একক ইকুয়াল টু s⁻⁻1 বা hz, এটাকে বাংলায় বলে হার্ট। hz বড় হাতের ছোট হাতের, কম্পাঙ্ক মাপার একক s⁻⁻1 অথবা hz, hz মানে হার্ট। তাহলে মানুষ হচ্ছে 20 হার্টজের নিচে শুনতে পায় না, আবার 20,000 হার্টজের উপরে শুনতে পায় না। তাই তাই 20 হার্টজ থেকে 20,000 হার্টজ এর এই সীমাকে শ্রাব্যতার সীমা বলা হয়। তার মানে এক সেকেন্ডে যদি 20টার চেয়ে কম কাঁপে তাহলে আমরা কানে শুনতে পাবো না। আবার কোনো বস্তু যদি এক সেকেন্ডে 20টার চেয়ে বেশি কাঁপে, 20,000-এর চেয়ে বেশি কাঁপে, তাহলে সেটাও আমরা শুনতে পাবো। তার মানে এই যে 20 হার্টজ মানে প্রতি সেকেন্ডে 20টা কম্পন, এবং এখান থেকে শুরু করে যদি 21টা দেয়, 22টা দেয়, বা 18,000, 19,000 দেয়, সেগুলো আমরা শুনতে পাবো। তার মানে এই 20 হার্টজ থেকে 20,000 হার্টজ, এই যে লিমিটটা, এই এর মাঝখানে যেগুলো আছে সেগুলো আমরা শুনতে পাবো। তাই এটাকে বলা হয় হচ্ছে শ্রাব্যতার সীমা। বুঝতে পারছি শ্রাব্যতার সীমা? হ্যাঁ স্যার। খুবই গুরুত্বপূর্ণ, না বুঝলে কিন্তু বুঝে নেবে এবং বারবার করে একদম মাথায় ঢুকাই ফেলতে হবে, বারবার করতে হবে। আবার আসো শ্রাব্য শব্দ। তাহলে যে শব্দটা আমরা শুনতে পাবো সেটাই হচ্ছে শ্রাব্য শব্দ। যে শব্দের কম্পাঙ্ক, 20 হার্টজ থেকে 20,000 হার্টজের মধ্যে, সেই শব্দকে শ্রাব্য শব্দ বলা হয়। যে শব্দের কম্পাঙ্ক 20 হার্টজ থেকে 20,000 হার্টজের মধ্যে, সেই শব্দকে শ্রাব্য শব্দ। মানে এর মধ্যে যদি হয় কম্পাঙ্কটা, যদি কম্পাঙ্ক মানে এক সেকেন্ডে যতবার কাঁপে, তার মানে এক সেকেন্ডে যদি 20 বার কাঁপে, এবং অথবা এক সেকেন্ডে যদি 20-এর বেশি হয় কম্পন, এবং এক সেকেন্ডে যদি 20,000-এর কম হয় কম্পন, তখন সেই শব্দটা আমরা শুনতে পাবো। সেই শব্দটাকে বলা হবে শ্রাব্য শব্দ, যে শব্দটা আমরা শুনতে পাবো। তাহলে এটা বুঝতে পারছো যে এটা শ্রাব্য শব্দটা? হ্যাঁ স্যার। এবার আসো শ্রাব্য শব্দের পরে, শ্রাব্য শব্দ পরে হচ্ছে, আবার আসো আমরা আরো দুটা শব্দ সংজ্ঞা শিখবো, সেটা হচ্ছে প্রতিশব্দ। হ্যাঁ, প্রতিশব্দ। প্রতিশব্দ মানে হচ্ছে শ্রুতি উত্তর শব্দ। হ্যাঁ, প্রতিশব্দ, প্রতিশব্দ, প্রতিশব্দ বা শ্রুতি উত্তর শব্দ বলা হয়।
বা শব্দোত্তর শব্দ বা শব্দোত্তর শব্দোত্তর শব্দ বা ইংরেজিতে বললে চিনবা আল্ট্রাসাউন্ড, নাম শুনছো? আল্ট্রাসাউন্ডের নাম শুনছো? আল্ট্রাসাউন্ড, এটা নাম শুনছো? আল্ট্রাসাউন্ড শব্দ, এই কথাটা শুনছো আগে কখনো? না স্যার। হচ্ছে তোমার যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার অনেক সময় এই পরীক্ষা দেয় যে আল্ট্রাসাউন্ড পরীক্ষা করতে হবে। মানে হচ্ছে শব্দ দিয়ে পরীক্ষা, শব্দ দিয়ে তোমার ধরো মাংসের ভিতরে কোনো কিছু আছে কিনা এটা বোঝা যাবে। তোমার হাতের মাংসের ভিতরে ধরো একটা কোনো কিছু আটকায় আছে, তখন শব্দ দিয়ে ওইটা বুঝতে পারবে, কম্পিউটারের মাধ্যমে শব্দ দিয়ে বুঝতে পারবে। তোমার হাতে একটা শব্দ দিবে, শব্দটা যদি এখানে ধাক্কা খায় তাহলে শব্দটা কাঁপবে, ওই জিনিসটাকে কাঁপাবে, সেটা আবার পরে মাপবে, মেপে তখন সেখান থেকে বের করতে পারবে যে হচ্ছে তোমার হাতের ভিতরে কি আছে না বুঝা যাবে। এটাকে বলে আল্ট্রাসাউন্ড পরীক্ষা। তো এটা অতি শব্দ বা শ্রুতি উত্তর শব্দ, এর মানে হচ্ছে যে শব্দের কম্পাঙ্ক 20,000-এর বেশি, যে শব্দের কম্পাঙ্ক 20,000 হার্টজের, মানে যে 20,000 হার্টজের বেশি হলে আমরা শুনবো না, কিন্তু কম্পিউটার শুনতে পারবে। বা অনেক সময় কুকুর শুনতে পায়, 20,000-এর বেশি হার্টজের কম্পাঙ্কের বেশি হলে সেই শব্দটা কুকুর শুনতে পায়। তাহলে যে শব্দের কম্পাঙ্ক 20,000 হার্টজের বেশি, সেই সেই শব্দকে প্রতিশব্দ বা আল্ট্রাসাউন্ড, প্রতিশব্দ বা আল্ট্রাসাউন্ড। বুঝা গেছে আল্ট্রাসাউন্ড বিষয়টা? হ্যাঁ স্যার। তো এই আজকে আমরা অনেকগুলো জিনিস পড়লাম। আজকে এই জিনিসগুলো পড়ে ফেলবা, এই চ্যাপ্টার শেষ হলে কিন্তু পরীক্ষা নিব আমরা। নেক্সট ক্লাসে আরো অনেক পড়া আছে এই চ্যাপ্টারে। আজকে আমাদের এতটুকুই থাকবে। ওকে, নেক্সট ক্লাস হচ্ছে তোমাদের। আচ্ছা স্যার। ভালো থাকো, আল্লাহ। আদাব স্যার।